হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু সিপাকানা ইউটিউব চ্যানেল। আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে সর্দি, কাশি, জ্বরের কার্যকরী একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে আর বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তো বুঝতে পারবেন না যে মেডিসিনটি কিভাবে বানাবেন আর কিভাবে খাবেন সে সম্বন্ধে। দর্শক মন্ডলী, আমাদের পরিবারের সদস্যদের মধ্যে আমাদের আশেপাশে প্রায় মানুষের জ্বর, সর্দি, কাশি ইত্যাদি লেগে থাকে। এর যে কারণ তা হচ্ছে ঠান্ডা লাগা, আবহাওয়ার পরিবর্তন, জলে ভেজা ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের সর্দি, কাশি, জ্বর ইত্যাদি হয়ে থাকে। এছাড়াও আমাদের সর্দি, কাশি, জ্বর বিভিন্ন ধরনের ভাইরাল ফ্লুর মাধ্যমেও হয়ে থাকে। এই সর্দি, কাশি, জ্বর হলে আমাদের মাথা ব্যথা করে, গা হাত গরম হয়ে যায়, আমাদের নাক দিয়ে কাঁচা জল ঝরে, আমাদের বারবার হাঁচি হয়, আমাদের ভালো লাগে না, চুপচাপ থাকতে ভালো লাগে, ঘুমাতে ভালো লাগে ইত্যাদি বিভিন্ন ধরনের লক্ষণ জ্বর, সর্দি, কাশি হলে দেখা দেয়। আজকে আমি আপনাদেরকে এমন একটি কম্বিনেশন হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে বলবো, যেটি যদি আপনারা বাড়িতে বানিয়ে রাখেন তাহলে আপনাদের যখনই সর্দি, কাশি, জ্বর হবে বাড়ির যে কোনো সদস্যদেরকে দেওয়া যাক না কেন তাদের অনেক উপকার লাগবে। তারা সহজেই জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা থেকে মুক্তি পাবে। এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি করতে 3টি মাদার টিনচার লাগবে। প্রথমটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ মাদার টিনচার। এই অ্যাকোনাইট আমাদের আবহাওয়া পরিবর্তনজনিত ঠান্ডা লাগার কারণে যদি সর্দি, কাশি, জ্বর হয়, তার সাথে পিপাসা থাকে, এক্ষেত্রে অ্যাকোনাইট খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি লাগবে সেটি হচ্ছে ব্রায়োনিয়াম মাদার টিনচার। ব্রায়োনিয়াম মাদার টিনচার এটি আমাদের জ্বরের ক্ষেত্রে, শুকনো কাশির ক্ষেত্রে খুবই উপকারী। এটি যদি আমাদের কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রে খুবই উপকারী। জ্বরের ফলে, ঠান্ডা লাগার ফলে যদি আমাদের গা হাত পা ব্যথা করে সেক্ষেত্রে খুবই উপকারী। আর তৃতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি লাগবে সেটি হচ্ছে ইপিকাক মাদার টিনচার। ইপিকাক মাদার টিনচার এটি যদি বমি ভাব থাকে, ঠান্ডা লাগে, শ্লেষাই সাঁই করে, যদি শ্বাসকষ্ট হয়, শুকনো কাশি হয়, এক্ষেত্রে ইপিকাক খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। এই 3টি হোমিওপ্যাথি মেডিসিন অর্থাৎ অ্যাকোনাইট মাদার টিনচার, ব্রায়োনিয়া মাদার টিনচার আর ইপিকাক মাদার টিনচার আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে 30 ml করে কিনে নেবেন। তারপর 100 ml এর এইরকম একটি কাচের শিশি নেবেন। তারপর সম পরিমাণে মিক্স করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল ফিভার কম্বিনেশন বা হোমিওপ্যাথি জ্বরের একটি মিক্সচার ওষুধ বা কম্বিনেশন মেডিসিন। এটি আপনারা বাড়িতে রেখে দিবেন। যখনই কারো সর্দি, কাশি, জ্বর হবে তখনই আপনারা এটি ব্যবহার করবেন। আপনারা সহজেই সর্দি, কাশি, জ্বর, শুকনো কাশি, কফযুক্ত কাশি ইত্যাদি কাশিতে আপনারা আরাম পেয়ে যাবেন। এটি ডোজ হচ্ছে বড়রা 15 ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে 4 বার খাবে। খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। আর ছোটরা যাদের বয়স 2 বছর থেকে 10 বছর তারা 7 ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে 4 বার খাবে। খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। আর 2 বছরের কম বয়সের শিশুরা 1 চামচ জলে 3 ফোঁটা করে দিয়ে দিনে 4 বার খাবে। খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তাহলে সর্দি, কাশি, জ্বর, বমি ভাব, মাথা ব্যথা, গা হাত ব্যথা ইত্যাদি ঠান্ডা লাগার ফলে যে সমস্ত প্রবলেমগুলি হয়ে থাকে তা থেকে মুক্তি পেয়ে যাবে। এক্ষেত্রে আপনারা যে বায়োকেমিক মেডিসিনটি ব্যবহার করবেন সেটি হচ্ছে BC11 বা বায়ো কম্বিনেশন 11। এটি ফিভার কম্বিনেশন নামে পরিচিত বা জ্বরের বায়ো কম্বিনেশন মেডিসিন। এটি বড়রা 4টি করে ট্যাবলেট দিনে 4 বার খাবে, চুষে খাবে, গরম জল সহ খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। অন্য কোনো মেডিসিন খেলে তার 10 মিনিট গ্যাপ দিয়ে খাবে। আর ছোটরা 2টি করে ট্যাবলেট দিনে 4 বার খাবে, চুষে খাবে, গরম জল সহ খাবে। যারা চুষে খেতে পারবে না তারা 1 চামচ গরম জলে গুলে খাবে। এইভাবে যদি এই মেডিসিন দুটি খান তাহলে আপনারা ঠান্ডা লাগার ফলে সর্দি, কাশি, জ্বর ইত্যাদি থেকে আপনারা খুব তাড়াতাড়ি আরাম পেয়ে যাবেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন, আর তার পাশে যে ঘন্টার চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন সিফাখানা ইউটিউব চ্যানেলটি।